কবিতার নাম অভিশপ্ত কবিতা। কিসের অভিশাপে যেন বশ করেছে আমায়, এক অনাবিষ্কৃত অভিশাপ, যার পাপ লোকানোর দায়ভারে মুষড়ে পড়েছে আমার পাষাণ হৃদয় সদ্য ফোটা চিকন গোলাপের চারাখানি। যেন এক উন্মাদ জোঁক রক্তের ক্ষুধায় পান করেছে তার সকল সবুজ, যার ফলাফল এক অবুঝ শালক সংশ্লেষীয় রক্তাল্পতা। আজ আর ব্যথা পাই না, আজ আর কথা খুঁজে পাই না, আজ আর বুঝে পাই না রঙিন সুতোর নকশায় ছেঁড়া পাল সেলাইয়ের অর্থ। আজ আমি ব্যর্থ, যার পরিচয় বেকার নাগরিকের শিলমোহর, যাকে পৃথিবী চিরকালই ঘৃণার চোখে দেখে। ওরা দেখেও দেখে না, শোনেও শোনে না, ওই গোমানির শব্দের আদরহীন চাদরের ভাঁজেই হারিয়ে যায়। আর হারিয়ে যাও তুমি, যেমন কোনো একদিন হারাতে চেয়েছিলাম আমি তোমার রহস্যময় খোলা চুলের চক্রব্যূহের মাঝে। তবে থাক ওসব, যত সব অস্বস্তিকর ইতিহাস, কি লাভ আর পুরনো কাসুন্দি ঘেঁটে। যেতে যে চায় সে ঠিকই চলে যায় আর বলে যায় ফিরবো ফেরার সময় হলে। শুধু যেতে যেতে পথে বেঁচে থাকার টনিকে মিশিয়ে দিয়ে যায় দু ফোঁটা অপেক্ষার বিষ। আজ আর সবুজ ধানের শীষে নেই সেই সুখ, শিউলি ফুলের পাপড়িগুলো হারিয়ে ফেলেছে গন্ধ, আর কবিতার ছন্দ সে তো কবেই হারিয়ে গেছে। শুধু বেঁচে আছে বিভ্রান্তিকর ভাষার কঙ্কালে এক যক্ষের পাহারা, যার শোক নেই, সুখ নেই, নেই মৃত্যুর অবকাশ। ওহে হতাশ হাওয়া, তুমি জানো বসন্ত বাতাসের দীর্ঘশ্বাসে পরিণত হওয়ার কারণ? তুমি কি আদৌ বলতে পারো কেন ত্রিভুবনে শুধু তোমাকে চাওয়াই বারণ? মৃত্যু যেখানে প্রেয়সীর প্রেম আর জীবন নিঃসঙ্গতা, আর উপসংহারে কলমের আঁচড় জমিয়ে রাখে সযত্নে খুব গোপন কিছু ব্যথা, যে ব্যথাদের কোনো ভাগ নেই, নেই কোনো অংশীদার, যে ব্যথা শুধুই আমার, শুধুই আমার। আমার পাপের ঘোড়া পূর্ণ হোক, তাতে কার কি বা যায় আসে। আমি আর অপেক্ষা রাখি না ক্ষমার। জমার খাতায় শূন্য যখন হিসেব কষে দেখি, লোকে আজও বলে আমায় কিসব ছাইপাশ লিখিস, ওসব কবিতা নাকি? বাহ বাহ, তা বেশ তো, ওসব নাই বা হলো কবিতা, তাতে কার কি বা আসে যায়। শুধু আমিই না হয় পড়লাম ওদের, শুধু আমিই না হয় জানলাম ওদের, যার ছন্দহীন দ্বন্দ্বের মাঝে লুকিয়ে আছে আমার অভিশপ্ত কান্না, আমার বেঁচে থাকার উপায়। ইতি কিট।